কি হলো? কি হলো? ঠিক আছে, যা, বাবাই চলে যাচ্ছে। বাবাইকে বোকাচ্ছ তুমি? হ্যাঁ, বোকাচ্ছ? যা, এই দেখো বোকাচ্ছ। এই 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 রে, কি আছে? বাবাই বাড়ি এসছে, দেখো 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 দেখো, বাবাইকে বোকাচ্ছে। এই ওরম করছিস কেন? দেখো দেখি, কি পাগল হয়ে গেল নাকি? আয়, হ্যাঁ দেখো অবস্থাটা দেখো। বাবাই বাড়ি এসছে আর বাবাইকে বকছে। হ্যাঁ, কেন বাবাই লেট হচ্ছে তাই? দেখো দেখি বুটু, হ্যাঁ বাবাই আসতে লেট হয়েছে, বাবাইকে বকছে দেখো। হ্যাঁ, এই যে ভদু, দেখো এই দেখো এই দেখো, এসো এদিকে এসো। ওরে ওইটা ছিঁড়ে ফেললো, ওই যাচ্ছে দেখো। ও বাবাই নাইট ডিউটি ছিল, এখন বাড়ি এসছে সকালবেলা। হ্যাঁ, আসতে একটু লেট হয়ে গেছে। অবস্থা দেখো, দেখো এই দেখো, রাগটা কোথায় গিয়ে ঢালছে দেখো। এই দেখো, এসো এসো, দেখো অবস্থাটা দেখো, রাগটা কোথায় কার ওপর দিচ্ছে দেখো। এসে দেখো ওর বাবাকে বকছে। হ্যাঁ, এ কি আছে পাগলা? দেখো এই সব কাপড় চোপড় সব ছিঁড়ে ফেলছে। হ্যাঁ, কাপড় চোপড়, এ দেখো তোর ওই যে এসির মধ্যে না চড়ুই পাখি বাসা বেঁধেছে, জানো তুমি? ও বার্ড, হ্যাঁ ও বার্ড। এই দেখো কি করছে দেখো, দেখো কাপড়টাকে ছিঁড়ে। ঠিক হয়েছে, চলে গেছে তো, ঠিক হয়েছে, থাকো তুমি থাকো, চলে গেছে বাবাই, ঠিক হয়েছে। এইদিকে গেছে, এইদিকে, তুমি দেখতে পাওনি, চলে গেছে, বেশ হয়েছে, বেশ হয়েছে। কই বাবাই কই? খোঁজো, খুঁজে দেখো, নেই। হ্যাঁ হ্যাঁ, কি তোমার দেখতে পেলো নাকি? ওই জন্য তোমার দেখতে পেয়েছে, দেখো এতক্ষণ দাঁড়িয়েছিল। অবস্থা দেখো, দেখো দেখো, এই দেখো কিরম বাঁদরামি করছে, দেখছো? এই দেখো বাটির জলটা কি করে ফেলে দিল দেখো, দেখছো? এই দেখো, কিছু বলা যাবে না, কি গরম নিচ্ছে। হ্যাঁ, এই দেখো এই দেখো দেখো, এই দেখো বাটির জল ফেলে দিল, শুয়ে পড়ছে। দেখো আমি জল রেখে দিই, আর বকা যাবে না ওনাকে। ওই দেখো দেখো, আস্তে আস্তে পড়ে যাবি, ব্যাস নিয়ে আবার বল, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। জল খাবে? দেখো জলটা ফেলে দিয়েছে, আবার জল ফেলে চেপেছে। এসো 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 এসো, জল ফেললি কেন? হ্যাঁ বম্মাস, দাঁড়াও দাঁড়াও, নো কিন্তু নো, বসো বসো বসো, নাও খাও, বসে খাও, বসে, হ্যাঁ বসে খাও, খাও। কিরম বদমাস দেখো, আটটু খাও, আটটু খাও, আটটু খাও, হয়ে গেল এইটুকু খেয়ে, দেখেছো? আবার যাচ্ছে বাঁদরামি করতে, আবার আবার। আচ্ছা, এই যে বাবু নাচানাচি করে হাঁপিয়ে গেছে, গেছো হাঁপিয়ে গেছো তো? হ্যাঁ, হাঁপিয়ে গেছো, গেছো? হ্যাঁ, বাপরে বাপ, সকালবেলা ওর বাবাই বাড়ি এসে এমন করছে যেন 10 দিন পরে বাড়ি এলো। হ্যাঁ, এক রাত নাইট ডিউটি করে ফিরেছে, এমন করছে। একটু ফিরতে লেট হয়ে গেল ওরকম। বাবা, ওনার হাতে ঘড়ি নেই, ওনার মাথায় ঘড়ি আছে, তাই তো ফিরতে লেট হলো ওরকম চেঁচাবে। লেট হলো কেন? এ ভদু, ভদু চুপ কর, জিভটা একেবারে কালী ঠাকুরের থেকে বড় বেরিয়ে গেছে। হ্যাঁ, দেখে এসো, যাও দেখে এসো, বাবাই কই? দেখে এসো তো, চলে গেছে, যাও দেখে এসো, কোথায় গেছে বাবাই? তোমাকে বলে গেল না? এ বাবা, কই বাবাই কই? বাবাই কই? বললে হবে, আমি গন্ধ পাচ্ছি। হ্যাঁ, আমি গন্ধ পাচ্ছি। ওই দেখ দাদা উঠে গেছে, দাদা উঠে গেছে। দাদা তুই উঠেছিস? দেখ বোধাই, দেখো দাদা উঠে গেছে, উঠে গেছে দাদা। হ্যাঁ, ও ম্যাও ম্যাও, তো বাবাই কই? বলে ভদুলে বোম্মা চারটা। তোমার মনটা খারাপ সকাল থেকে? এই তুমি যাবে আমার সঙ্গে বেরিয়ে বেরু?
একটু যাওয়ার ইচ্ছা করছে। বাবা ঢং দেখো কোলে উঠে। তুমি একটুখানি বেরোতে যেতে ইচ্ছা করছে। ছেড়ে দেবে, ছেড়ে দে, ছেড়ে দে, তোর সাথে কোনো কথা নেই। না ছেড়ে দিলেও যাবে না, এখানে কোনো কথা নেই আমার। বাবা এখানে কোনো কথা নেই তোর সাথে আমার, কোনো কথা নেই। তুমি যাবে আমার সাথে? রাগ হয়েছে, তোমার রাগ হয়েছে? হ্যাঁ রাগ হয়েছে। তুমি আজকে অফিস নিও ব্যাগ করে। মুখখানা দেখো। তুই যাবে আজকে অফিস যাবে? ও একটু এই কি হয়েছে, তোমার রাগ হয়েছে? না হয়েছে আজকে, আজকে আসতে অফিস থেকে আসতে লেট হয়েছে তো। লেট হয়েছে তো বলে বাবা লেট হয়েছে। আদিক খেতা কি হচ্ছে তা? শান্তি? হ্যাঁ তুই যা করিস তো শান্তি? দাদা কোনদিনও করে না। হ্যাঁ কেউ করে না, দাদাও করে না, মাও করে না, কেউ করে না। হ্যাঁ ও বাবার জন্য ও যা করে তাই তো মনে খারাপ হয়ে যায় কেন বাইরে বাইরে গেল। হ্যাঁ ও ঠিক টাইমটা বোঝে, তাই কি করে বোঝে কে জানে, যে এই টাইমে ঢোকে তারপরে লেট হয়ে গেলে পাগল হয়ে যাবে। ও পুটু পুতু পুরো টাইমার, পুরো টাইমার। আমরা সব কিছু মনে রাখি না, কিছু রাখি না, কি হচ্ছে না যে হ্যাঁ আসিনি লেট হচ্ছে। একবার এত ফোন করলাম, আর একজন সে তো ফোন করতে পারে না, সে সারাদিন মাথার মধ্যে এটা নিয়ে ঘুরে বেড়ায়। এখনো এলো না কেন, কেন এলো না, কি হলো, কতবার যাবে গেটের সামনে গিয়ে বসে থাকবে, শুকে শুকে আসবে, একটা গাড়ির আওয়াজ হলে, বাইকের আওয়াজ হলে যে দৌড়ে যাবে, গিয়ে আবার দেখবে উপর থেকে। ঠিক আছে হ্যাঁ ও নাই, তাও আবার বাবাই মতো বাইকের আওয়াজ হলে তাহলেই দেখবে, নাহলে দেখবে না। অন্যরকম আওয়াজ হলে দেখতে যায় না। হ্যাঁ যদি ওরকম সেম আওয়াজ লাগে তাই যায়।